হ্যালো ভিউয়ার্স, এটা এইচডি একটি টর্চ লাইট। এই টর্চ লাইটের সমস্যা, এটার সুইচ কাজ করে না, কম কাজ করে, লালা লাগে সুইচটার মধ্যে। এই জন্য আজকে আমরা এই টর্চটার সুইচটা চেঞ্জ করব। আমরা এই টর্চ লাইটটি সুন্দরভাবে খুলে নেব। এই টর্চ লাইটটির সুইচটিকে সুন্দরভাবে খুলে নেব। দেখুন, সুইচটিকে খুলে নিলাম। আর এই সুইচগুলোকে বাজারের মধ্যে পাওয়া যায় না, পাওয়া গেলে খুব কম, সব জায়গায় এই সুইচগুলো পাওয়া যায় না। এই জন্য আমরা এটার ক্ষেত্রে অন্য সুইচ ব্যবহার করব। এখন আমরা এটার অ্যানালগ মাল্টিমিটার দিয়ে এটা সার্কিটটি পরিমাপ করে দেখব এটা সার্কিটটি ঠিক আছে কিনা। এই সুইচটা ব্যবহার করব। এই সুইচটার দাম 3 টাকা। সুইচের দুই সাইডেই তার লাগিয়ে নেব। এখন সার্কিটের আগে যেই জায়গায় সুইচ লাগানো ছিল তার উপরের দুই প্রান্তে যে কোনো দুই তার লাগিয়ে দেব। দেখুন, আমি যেভাবে লাগাচ্ছি আপনারাও সেভাবে লাগিয়ে দেবেন। দেখুন, লাইটটা জ্বলছে সুইচ অন করলে, কিন্তু এখনও এটার সমস্যার সমাধান হয়নি। কারণ সুইচটা, আমি মনে করেছিলাম যে সুইচের সমস্যাও ছিল, তারপর দেখি ব্যাটারির সমস্যাও। ব্যাটারিটা হালকা ঝাঁকি দিলে লাইটটা জ্বলে আবার বন্ধ হয়ে যায়। এখন এই ক্ষেত্রে আমরা একটা নতুন ব্যাটারি নিয়ে নেব, লিথিয়াম ব্যাটারি। ওই ব্যাটারিটা খুলে নতুন ব্যাটারিটা লাগিয়ে নেব। দেখুন, লাইটটি জ্বলছে। আশা করি আমরা লাইটটির সমস্যার সমাধান করতে পেরেছি। দেখুন, এই ব্যাটারিতে আগের মতো যদি হালকা নাড়া দিই তাহলে লাইটটা জ্বলছে, নিচ্ছে না। কিন্তু আগের ব্যাটারিতে এটা করলে লাইটটা অন অফ হতো। আমাদের লাইট ঠিক করার কাজ শেষ। এখন আমরা লাইটটিকে আবার আগের জায়গায় সুন্দরভাবে লাগিয়ে দেব। আর এই লাইটের এই ব্যাটারিটা যদি আমি ঠিক করি তাহলে অবশ্যই আমি ভিডিওটা বানাবো। এখন এই সুইচটাকে আমি গ্লুগানের সাহায্যে ভালোভাবে এই জায়গায় লাগিয়ে দেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর কারো যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন।